বাংলাদেশের বাজারে বাজেট মেকানিক্যাল কিবোর্ডগুলো কিনতে গেলে অলা, র্যাপো, ফ্যানটেক, পিসি পাওয়ারের মতো চাইনিজ ব্র্যান্ডগুলো অপশনে থাকে। আইমাইস GK500 এক বছরের ওয়ারেন্টি সহ এই বাজেট রেঞ্জে সেরা একটি কম্পিটিটর। পুরো ভিডিও জুড়ে আইমাইস GK500 নিয়ে আমি থাকবো রোমান আহমেদ সিফাত এবং আপনারা দেখছেন টেক গ্যালাক্সি। আনবক্স করলেই প্রথমে পেয়ে যাবেন কিবোর্ডটি, সাথে পেয়ে যাবেন 1.5 মিটারের USB to Type-C কেবল। কেবলটি বেশ প্রিমিয়াম, দেখতে সাদামাটা, পিছু ছাড়ছে না ইউজার ম্যানুয়াল গাইড। কথায় আছে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। স্টাইলিশ, মিনিমাল, গুড লুকিং ডিজাইনের এক অসাধারণ কম্বিনেশন রয়েছে এই কিবোর্ডটিতে। কিন্তু সামনের দিকে স্পেস বারে থাকা আইমাইসের ব্র্যান্ডিংটি একটু চোখে এসে লাগে। পেছনের দিকটাও ফ্রেশ, রয়েছে Type-C কানেক্টর, সাথে পেয়ে যাবেন দুটি ফ্লিপ স্ট্যান্ড, যেটি দিয়ে আপনি কিবোর্ডটিকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এক কথায় লুকসের দিক দিয়ে 10 আউট অফ 10 দিয়ে নেক্সট পার্টে চলে যাওয়া যায়। 720 গ্রাম ভরের এই কিবোর্ডটির দৈর্ঘ্যে 388 মিলিমিটার, প্রস্থে 142 মিলিমিটার, উচ্চতায় 42 মিলিমিটার। বিল্ড কোয়ালিটি বেশ ডিউরেবল। বিল্ড কোয়ালিটি নিয়ে কোনোই আপত্তি নাই, যদি না আপনি গেমের রাগটা এই কিবোর্ডের উপর দিয়ে ওঠান। কিবোর্ডটি iPadOS, macOS, অ্যান্ড্রয়েড, উইন্ডোজের সাথে সুন্দরভাবে কম্পিটিবল। কিবোর্ডটি খুব ইউজার ফ্রেন্ডলি, 97টি কি কম্প্যাক্ট পজিশনে রয়েছে। কিবোর্ডের কিগুলির পজিশনও ঠিকঠাক, সুতরাং এর এরগোনমিক ডিজাইনের জন্য গেমিং এক্সপিরিয়েন্স আরও স্মুথ হয়ে উঠবে। কিবোর্ডটির ফাংশন কিয়ের মধ্যে 12টি শর্টকাট ইনক্লুড করা আছে, যা আমার কাছে বেশ ইউজফুল লাগে। উইন্ডোজে মিডিয়া প্লেয়ার বা ডেডিকেটেড অ্যাপসগুলো নেভিগেট করা মাচ ইজিয়ার অ্যান্ড টাইম এফিসিয়েন্ট। এতে ব্যবহার করা হয়েছে ব্লু কিজ। কিগুলো বেশ ক্লিকি। এর স্যাটিসফাইং ক্লিকি সাউন্ডগুলোর জন্য হলো আপনার টাইপিং করতে ইচ্ছে হবে। কিগুলো অনেক স্মুথ, কোনো ডিলে নাই, কোনো ঘোস্টিং ইফেক্টও লক্ষ্য করি নেই, যেমনটা আইমাইস দাবি করেছে তাদের অ্যান্টি ঘোস্টিং ফিচারে। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, অ্যান্টি ঘোস্টিং হচ্ছে এমন একটি ফিচার যা আপনার আনওয়ান্টেড প্রেসকে প্রিভেন্ট করবে। এটি কোনো RGB কিবোর্ড না, তবে পার কি ক্যাপস LED রয়েছে। এতে 18 ধরনের লাইটিং ইফেক্ট রয়েছে। আপনি চাইলে নিজের মুড চেঞ্জের উপর ভিত্তি করে LED লাইটের ইফেক্টগুলোকেও চেঞ্জ করতে পারবেন। প্রতিটি ইফেক্টই পুরাই জোস। LED-গুলো বেশ ক্লাসি ফিল দেয়। এই ইফেক্ট আর ক্লাইকি সাউন্ডগুলো আপনার কাজগুলোকে বুস্ট আপ করবে। তো কেমন ডিসিশন হবে এই কিবোর্ডটির পিছনে 2000 টাকা খরচ করা? এক কথায় ওর্থ ইট। ডেস্কের পার্সোনালিটি ইনরিচ করার জন্য হলেও আপনার এরকম একটি স্টাইলিশ মেকানিক্যাল কিবোর্ড দরকার। মার্কেট অ্যানালাইসিস করলে দেখা যায় এই প্রাইস রেঞ্জে এর সব থেকে ক্লোজেস্ট কম্পিটিটর হচ্ছে পিসি পাওয়ার K98 মেকানিক্যাল কিবোর্ডটি, যা 2100 টাকার আশেপাশে ঘোরাফেরা করছে। ওটাতে আবার হোয়াটসঅ্যাপ ফিচার আছে। আমরা চেষ্টা করব দুটির কম্পারিজন ভিডিও আনার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।